অনেক দিন আগের কথা। মধুপুর গ্রামের এক গাছে বাস করত মিঠু এবং মিঠাই। মাত্র কয়েকদিন হলো তাদের খুব সুন্দর সুন্দর দুটো ছানার জন্ম হয়েছে। ওই গ্রামেই মাধব নামের এক কৃষক বাস করত। ও সারাদিন খেতে খুব কাটাকাটি করত আর পরিশ্রম করত। ওইদিকে মিঠু ও মিঠাইয়ের ছানাগুলো উঠতে শিখে গিয়েছে। আনন্দে এ গাছ থেকে ওই গাছে এদিক থেকে সেদিকে উড়াউড়ি করছে। একদিন রাত্রিবেলা খুব ঝড় তুফান আর বজ্রপাত আরম্ভ হলো। সেই রাত মিঠু ও মিঠাইয়ের জীবনের সবচেয়ে কষ্টের রাত ছিল। ঝড় তুফান থামলো, রাতটাও কাটলো। পরের দিন সকালবেলা দেখা গেল মিঠু খুব কান্না করে মিঠাইকে বলছে, মিঠাই মিঠাই, এ কি হলো? আমাদের একটা ছানা তো মারা গেল। মিঠাই, তোমার ডানাটাও ভেঙে গেল। এ কি হলো আমাদের সঙ্গে? এরপর আমরা 5 মাস পর দেখতে পাই মিঠু মিঠাইকে বলতেছে, মিঠাই, আমি তো বুড়ো হয়ে গেলাম। আগের মতো আর খাবার দাবার আনতে পারি না। আমাদের ছেলেটার খুব কষ্ট হয়। ঠিক বলেছ মিঠু, আমিও তো আর পারি না। আমার তো ডানাটা ভেঙে গিয়েছিল। দেখো, আমাদের ছেলে আমাদের জন্য খাবার নিয়ে এসেছে। একদিন মিঠুর ছানা খাবার না পেয়ে মন খারাপ করে বসেছিল। হঠাৎ কিছু পাখির কথা শুনতে পায়। কি মজা করে মাধবের শস্যগুলো খেলাম আজ আমরা। কালকে আবার যাব। যেমনি কথা তেমনি কাজ। পরের দিন পাখিগুলো মাধবের খেতে শস্য খাওয়ার জন্য চলে গেল। আর আজ সঙ্গে ছিল মিঠুর ছানাটাও। ওরা সবাই মিলে খুব মজা করে মাধবের শস্যগুলো চেটেপুটে খাচ্ছিল। তাদের এতটাই লোভ বেড়ে গিয়েছিল যে প্রতিদিন তারা শস্য খাওয়ার জন্য মাধবের শস্য খেতে চলে আসতো। তারা প্রতিদিন মাধবের শস্যগুলো খেত আর শস্যগুলো নষ্টও করত। ওইদিকে মাধবও পাখির কর্মকাণ্ডগুলো জেনে যায়। উফ, প্রতিবার এই পাখিগুলো আমার শস্যগুলোকে খেয়ে আর নষ্ট করে রাখে না। আজ আমি দেখাচ্ছি ওদেরকে মজা। জাল বিছিয়ে আজ সবাইকে ধরব। মাধব জাল বিছিয়ে রেখে গাছের আড়ালে লুকিয়েছিল। আর প্রতিদিনের মতো পাখিগুলো শস্য খাওয়ার জন্য মাধবের খেতে চলে আসে। আর শস্য খেতে খেতে একটা সময় ওরা মাধবের বিছানো জালের পাশে চলে যায়। কিন্তু দুর্ভাগ্যবশত মিঠুর ছানাটা জালে আটকা পড়ে যায় আর ওকে রেখে বাকি পাখিগুলো উড়ে চলে যায়। মিঠুর ছানা কান্না করে বলতে লাগলো, কৃষক ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার শস্য খেতে আর আসবো না। আমি লোভে পড়ে ওদের সঙ্গে করে তোমার শস্য খেতে চলে এসেছি। ঘরে আমার বুড়ো মা বাবা রয়েছে, আমাকে ক্ষমা করে দাও। গল্পটি থেকে আমরা এই কথাটাই শিখতে পারলাম যে লোভে পাপ আর পাপে মৃত্যু।